আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা দারাজে ৩টা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, মানে এনি থ্রি যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলো ১৪৭ টাকার মতো প্রাইস ছিল, আর ১৪৯ টাকার মতো, এবং টোটালি ৪৯৯ টাকার মতো এটার প্রাইস ছিল, এবং এটি গ্লোবাল অর্ডার ছিল। তো আজকে আমরা এটি পরিপূর্ণভাবে আনবক্সিং করে দেখব যে আসলে তারা আমাদের কাছে কি প্রোডাক্টগুলো পাঠিয়েছে। আমরা ৩টা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, একটি ছিল ভ্যাকুয়াম ক্লিনার, স্ক্রু ড্রাইভার এবং একটি টেবিল ক্লক ছিল। তো আমরা এখন প্যাকেটটা আনবক্সিং করে দেখবো যে আসলে তারা আমাদেরকে কেমন প্রোডাক্ট দিল, এটি আমরা চেক করে দেখবো। প্যাকেটটি কাটা হয়ে গিয়েছে, এখন আমরা এটি দেখবো যে তারা আসলে কি কি প্রোডাক্ট আমাদের কাছে পাঠিয়েছে। তো আমরা এটি সরিয়ে রাখলাম। তো আমরা 3টি প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো 3টি প্রোডাক্টের মধ্যে আমরা এগুলো দেখাই। তো একটি প্রোডাক্ট ছিল আমাদের হচ্ছে অ্যালার্ম ক্লক, ডিজিটাল অ্যালার্ম ক্লক। তো এটি আমরা আনবক্সিং করব ফার্স্টে, দেখি তারা কেমন প্রোডাক্ট আমাদেরকে দিয়েছে। তো এটি একটি ডিজিটাল অ্যালার্ম ক্লক, যেটি প্রাইস ১৪৯ টাকা, যেটি গ্লোবাল অর্ডারে পড়েছে। আচ্ছা, এটা ওপেন করে দেখা যাক। এটা একটু ওপেন করেন দেখি। তো এখানে একটি ব্যাটারি দিতে হবে, আসলে তারা ব্যাটারিটা দেয়নি আমাদের। যাই হোক, আমরা এটি পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারবো। সেকেন্ড যে প্রোডাক্টটি, এটি হচ্ছে মিনি ভ্যাকুয়াম ক্লিনার, মানে যে ডাস্ট গুলো থাকে এমন এমন কিছু স্থানে যেগুলো আমরা আসলে হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমরা ডাস্ট গুলো সরাসরি সেখান থেকে ভ্যাকুয়াম ক্লিনারের মাধ্যমে এটা কিন্তু টেনে নিতে পারি। তো আমাদেরকে দুটা মুখ তারা দিয়েছে, মানে এটি টানার জন্য। এগুলো এরকম সেট করে আমাদেরকে আমরা ময়লা টানতে পারবো। এটি ইউএসবি কোনো একটি পোর্টের সঙ্গে সেট করে আমরা এটি দ্বারা বিভিন্ন স্থানে ময়লাগুলো এগুলো টেনে নিতে পারবো। এবং আমাদের থার্ড যে প্রোডাক্টটি, এটি হচ্ছে মিনি স্ক্রু ড্রাইভার। তো এটি একটি ইউটিলিটি প্রোডাক্ট, গ্যাজেট। তো এটির মাধ্যমে আশা করা যায় আমাদের যে প্রোডাক্টগুলো অর্ডার করেছি তার মধ্যে এটি মনে হয় সবচেয়ে বেস্ট একটি প্রোডাক্ট। ১৪৯ টাকায় এইরকম একটা প্রোডাক্ট আসলেই প্রশংসাযোগ্য। তো এটি হচ্ছে টোটালি ৩২টা সেট রয়েছে আমাদের এখানে। ৩২ প্রকারের আমরা স্ক্রুতে এখানে কাজ করতে পারবো। তো তো এইগুলোই ছিল আমাদের দারাজের এনি3 এর অর্ডার, এই 3টা প্রোডাক্ট। তো এই 3টা প্রোডাক্ট নিয়ে যদি আপনারা আলাদা একটা রিভিউ চান তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।